এবি কফ আয়ুর্বেদিক কফ সিরাপ এটি আসলে মূলত অনেক ভালো কাজ করে, বিশেষ করে বয়স্ক মানুষের ক্ষেত্রে এটি অনেক কাশির জন্য অনেক ভালো। সো আপনার ফ্যামিলিতে যদি বয়স্ক কোনো মানুষ অতিরিক্ত কাশি হয়ে থাকে তাহলে আপনি এবি কফটা নিতে পারেন প্রতিদিন 2 চামচ করে 3 বার। এবি কফ 2 রকমের হয়, একটা হলো বড় 200 মিলি, আরেকটা হলো ছোট 100 মিলির। সো এটা আসলে মূলত শ্বাসকষ্টে জমাট বাঁধা তরল করে বের করে, আর শুকনো কাশি, পুরাতন বা অ্যালার্জি জাতীয় কাশি অথবা যারা ধূমপান করে কাশি বুকে অনেক সময় দেখা গেছে জমাট বাঁধা থাকে, ওইগুলো পরিষ্কার করতে সাহায্য করে। ঠিক আছে, সো এবি কফটা আপনি খেতে পারেন। এটার দাম মূলত 130 টাকা, আর ছোটো যে ফাইলটা ওইটার দাম হলো 70 টাকা। সো এটা আপনি আপনার নিজের জন্য হয়তোবা যারা বিশেষ করে 5 থেকে 6 বছরের বাচ্চারা কিন্তু এটা খেতে পারবে। ছোটো সিরাপটা, বাচ্চাদের জন্য ছোটো সিরাপটা ভালো কাজ করবে, সবার জন্যই এটা আসলে এবি কফ ইউনানির মধ্যে একটি ভালো একটি সিরাপ। সো এটা আসলে দাম বেঁধে কোনো ক্রয় করা হয় না। ইউনানি জাতীয় ওষুধ হয়তোবা কিছুটা কমে আপনি পেতে পারেন, যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন। সো এটা কিন্তু অনেক বিক্রিত একটি পণ্য, এটা ভালো কাজ করার কারণে প্রায় সব দোকানে এটা বিক্রি হয় বা পাওয়া যায়। তো ভিডিওটি ওয়াচ করার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। পরবর্তীতে আরও এরকম হেলথ রিলেটেড ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।